ওয়েলকাম টু AndroCat ইউটিউব চ্যানেল। সাধারণত কল বন্ধ করার জন্য বা রিংটোন সব কিছু বন্ধ করার জন্য আমরা নর্মালি এখান থেকে এরোপ্লেন মোড ইউজ করি। তো এই এরোপ্লেন মোড ইউজ করলে আপনার সিমের সাথে সাথে ওয়াইফাইও বন্ধ হয়ে যায়। যখন আমরা এরোপ্লেন মোডে ক্লিক করব, দেখেন এর সাথে সাথে ওয়াইফাইটিও বন্ধ হয়ে যাচ্ছে। তো আমরা যেটা জানি না, এই এরোপ্লেন মোড থাকা অবস্থায় সিম সার্ভিস চালু না হলেও আপনার ওয়াইফাই কিন্তু ঠিকই চালু হবে। ওয়াইফাই চালু হওয়ার সাথে সাথেই কানেক্টেড হয়ে যাবে। দেখুন, এরোপ্লেন মোড থাকা অবস্থাও ওয়াইফাই কানেক্টেড। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, সাথে থাকুন। ধন্যবাদ। Subscribe AndroCat for more videos.